আমার গাড়িতে পেট্রোল শেষ, 20 কিলোমিটার হয়ে গেছে, এখনও পেট্রোল পাম্প পাইনি। রিজার্ভে পড়ে গেছে, মনে হচ্ছে আর 20-25 কিলোমিটার চলবে। এর মধ্যে যদি পেট্রোল পাম্প না পাই তো প্রবলেম হয়ে যাবে। নিশ্চয়ই পাবো আগে গিয়ে। এই তো পেয়ে গেছি, বাঁদিকেই আছে। থ্যাঙ্কস গড, বাঁচা গেল। খুব টেনশনে ছিলাম, পেয়ে গেলাম। আর রাঁচিতে 100 টাকা, 6 টাকা কম। তাও কম কি ভাই, ফুল ট্যাঙ্ক 1000 টাকা, 10 লিটারে 60 টাকা তো কমলো। বিভৎস ভিউ, তাই একটু এগিয়ে আসলাম। গরম প্রচণ্ড, এখনো 179 রাঁচি, রাস্তাই শেষ হচ্ছে না। আসলে এত ভালো রাস্তা তো, রাস্তা শেষ হতে চাইছে না। ওয়াও, হোয়াট এ সিন, দারুণ ভিউ এটা। ছোট ছোট পাহাড়, গোপ্রো ক্যাচ করতে পারছি কিনা বলতে পারছি না। এদিকে ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা জামশেদপুর এরিয়া তো, শুধু একবার শুধু রাস্তাটা দেখো। ওফ, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। জানি না গোপ্রো কতটা ক্লিয়ার আসবে। ভিউ দেখো ভাই, ভিউ, হোয়াট আ লাভলি ভিউ ম্যান। কলকাতা থেকে কাছেই রাঁচি, এত সুন্দর কল্পনা করা যায় না। যারা এখনো আসেনি একবার রোডটা মজা নিয়ে যাও। বিশেষ করে যাদের সুপার বাইক আছে তাদের তো কোনো কথাই নেই, হাওয়ায় উড়বে, হাওয়ায়। ভাই পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক পাহাড়। ওই জায়গাটা পুরো ব্ল্যাক, মানে ওই জায়গায় ধেয়ে বৃষ্টি পড়ছে। বিভৎস বিভৎস ভিউ, মানে বৃষ্টিও পড়ছে, তার সাথে পাহাড়ের মজাটাই আলাদা হচ্ছে। হালকা হালকা পাহাড়ের একটু ফিলিংস পাওয়া যাচ্ছে খুব। মানে এখন তো আর সিকিম যাওয়া যাচ্ছে না, আর লাদাখও যাওয়া যাচ্ছে না, তাই একটু ঘরের সামনে রাঁচি যেতে গিয়ে একটুখানি যতটা পাহাড়ের হালকা হালকা ফিলিংসটা নেওয়া যায়।
এই সেই ডিমনা লেক যেতে গিয়ে এই পাহাড়গুলো আমরা একটু দেখতে পাচ্ছি এবং ভালো লাগছে, কারণ কারণ পাহাড় সবসময় টানে, পাহাড় সমুদ্র আমাকে অল টাইম টানে। ওয়াও, ঘন জঙ্গল চারিপাশে, বীভৎস, দারুণ লাগছে কিন্তু জায়গাটা। এতটা রাইড করে এসে এই জায়গাটা এসে ফুল এনার্জি পেয়ে গেলাম। ডিমনা হাউস, লেকটা তাহলে আগেই হবে। চলো একবারে লেকের সামনে গিয়ে রেকর্ডিং করছি। এই সেই ডিমনা লেক, জল এখন বন্ধ। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে ডিমনা লেক। অনেকটাই সিঁড়ি বাবা। চলো উপরে গিয়ে একবার ভিডিও করো। খাড়াই সিঁড়ি দেখো এই রোদের মধ্যে। এই সেই ডিমনা লেক, চলে আসলাম কিন্তু রোদে ফেটে যাচ্ছে। অনেকটা সিঁড়ি বেয়ে আসতে হলো। যাই হোক, ভেবেছিলাম একটু বোটে চলো, বাট বোটের তো কোনো নামগন্ধ পাচ্ছি না। এখানে কিছু ছবি তুলে তুলে বেরিয়ে যাচ্ছি। ডিমনা লেক দেখা হয়ে গেল, এবার আর একটা লেকে যাচ্ছি। লেকটার নাম আমি ভুলে গেছি, সোজা ওখানে গিয়ে ভিডিওটা করছি। ভাই আমার ডান দিকে পাহাড়টা একবার দেখো, কি বিভৎস লাগছে দেখতে। আর তেমনি এই রাস্তা, ওফ, পুরো মাখন, পুরো মাখন। দারুণ রাইড হচ্ছে, দারুণ। অ্যাকচুয়ালি রাঁচি যেতে যেতে কয়েকটা মেন যে স্পটগুলো আছে সেগুলো আমরা একটু ভিজিট করে নিতে চাইছি। সেই স্পটগুলো একটু ভিজিট করে দেন রাঁচি চলে যাবো আর কি। তো এখন আমাদের পেয়েছে একটু খিদে, প্রায় 2:30 বেজে গেছে। তো লাঞ্চটা একটু করে নিতে হবে। পাটা টুল প্লাজা, পাহাড়ে একসাথে দেখো, দেখতে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। কিন্তু আমি না ভিউটা কেমন আসছে না আসছে কিছু বুঝতে পারছি না। আসলে আমার মোবাইলে অ্যাপসটা গোপ্রো কুইক অ্যাপসটা সাপোর্ট করছে না, তাই ভিউ দেখতে পাচ্ছি না, কেমন হবে না হবে কিছু বুঝতে পারছি না। যা হচ্ছে দেখা যাবে পরে। তো আমরা এখন যাচ্ছি চন্ডিল ড্যাম, চন্ডিলা ড্যাম না চন্ডিল ড্যাম কী বলে যাই না ঠিক। ওই ড্যামটা একটু দেখে নিই। এর আগে তো ডিমলা ড্যামটা দেখে আসলাম, এবং চন্ডিল ড্যামটা দেখে তারপর দেখছি আবার কোথায় যাওয়া যায়। মানে অ্যাকচুয়ালি রাঁচি হয়ে যেতে যেতে যে কটা স্পট আছে চেষ্টা করছি দেখে নেওয়ার, আর বাকি যদি থাকে তো ফেরার সময় দেখে নেব। আমরা কিছুই চিনি না, ব্যাপারটা হচ্ছে গুগল ম্যাপ, জাস্ট নামগুলো জেনে নিয়েছি, গুগল ম্যাপ ধরে ধরে যাচ্ছে। অন্যান্যদের ব্লগে তো দেখেছি, বাট এটাই হচ্ছে চান্ডিল জলাশয়। বাহ, জায়গাটা খুব সুন্দর।
এই হচ্ছে চন্ডিল ড্যাম বা লেক বা জলাশয় যেটাই বল। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো, তুলে নিয়ে বেরিয়ে যাবো। কিছুই না, আরও সাইড নাকি আছে দেখার, তো সেখানে যাচ্ছি। চন্ডিল লেকের নাকি আরও স্পট আছে, দেখি গিয়ে কি স্পট আছে। এটা তো ড্যাম মনে হলো, হ্যাঁ সত্যি এটা তো ড্যাম, লেকটা তো আগে হবে, ঠিকই তো। এটাই মনে হচ্ছে চন্ডিল নগর জলাশয়। জোহার মঙ্গল ভবন। চলো আগে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে মনে হচ্ছে বাইক পার্কিং করতে হবে, দেন লেগে যেতে হবে। তো এইটাই হচ্ছে লেক, এদিকে জঙ্গলের জন্য দেখা যাচ্ছে না। তো বোটিং তো এখন বন্ধ, তো বেরিয়ে যাই, বোটিং যখন করবোই না। চলো একটু নিচ থেকে ঘুরে আসি। নিচে ওখানে বাইক এলাও নেই। তো এখানে ব্যাপারটা হচ্ছে বোটিংটা আজকে বন্ধ। তো বোটিং বন্ধ যখন, আর নিচে যাব না, কারণ এত ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া সম্ভব না। বাইকটা এখানে পার্কিং করতে হবে, দেন যেতে হবে। তাই আমরা নিচের দিকে যাচ্ছি। দেখি এখানে একটা শীষমহল বলে আছে, দেখলাম মনে হচ্ছে কোনো শীষমহল হোটেল আছে। এটা দেখি একটু কথা বলে, কত কি বলে। এখানেই থাকার প্ল্যান করছি, জায়গাটা খুব ভালো লাগছে। যা হয় সব বলছি তোমাদের। এখানে দাঁড়িয়ে ফটোশ্যুটটা করে নিচ্ছি, ভালো করে ফটোশ্যুটটা করিনি, তাই একটু দাঁড়িয়ে ফটোশ্যুটটা করে আবার বেরিয়ে যাবো। শীষমহল বলে কি আছে ওখানে একটা হোটেল, দেখি কথা বলে যদি বাজেটের মধ্যে আসে তো বুক করে নেবো এটা। এই দেখো ছিপ ফেলে মাছ ধরছে, মাছও আছে তার মানে। করা শেষ, এবার আমরা বেরোচ্ছি। শীষমহল ওই হচ্ছে সবুজ বাড়িটা, ওটা নাকি শীষমহল। তো চলো লেটস গো, যাওয়া যাক, দেখি কি আছে। কি মাছ ধরছে দেখো, বাড়ি মেরে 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 দিচ্ছে। শোল মাছ না কি মাছ বলছে, মানে প্রচুর এই মাছটা। এই মাছ অনেকটা সাপের মতো দেখতে। জাস্ট চন্ডিল লেক থেকে বেরোতে ডান দিকে পড়ে, কি আছে দেখার না আছে কে জানে। এই হচ্ছে শীষমহল, বাট এখন বন্ধ আছে। तो की करब, एखान থেকে बेरिए যাচ্ছি আবার। तो इधर देखने के लिए कुछ नहीं है, तो अभी हम लोग निकल जा रहे हैं। पत्थर था उसमें अटक गया। गिरते गिरते बचा रे बाबा। তো এখানে একটু দাঁড়ালাম, আলবার বেবাদ হোটেল নাম লেখা আছে। তো এখানে একটু চা ফা খাবো, খেয়ে আবার একটু বেরিয়ে যাব।
উপরেটা ক্যাচ করতে পারছে কিনা জানি না, বাট সিনারিটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ, মন জুড়ে গেছে। লাইটগুলো দেখো কেমন ব্লিঙ্ক করছে, দারুণ লাগছে কিন্তু দেখতে ব্যাপারটা। আসছে বাঁদিকে ট্রেন আসছে, এদিকে লাইন পুরো জ্যাম, জানি না এখন কি হবে। ওদিকে দেখো ট্রেন আসছে, আর এদিকেও ট্রেন আসছে, আর মাঝখানে আমরা আটকে আছি। মেরে দেবে না তো? পুরো জ্যাম রাঁচি। পৌঁছ গে আমি রাঁচি, তো পৌঁছে গেছি রাঁচি। এখন হোটেলের জন্য দেখাশোনা চলছে, দেখি কি কি বলে। কালকে রাতে ব্লগটা করা হয়নি কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এসছি, খাওয়া দাওয়া করেছি আর ঘুমিয়ে পড়েছি। তো যে হোটেলটা ছিলাম ওই রুমটা একটু তোমাদের দেখিয়ে দিই। বেশ ভালো রুম, 900 টাকা করে, 1200 টাকা করে চেয়েছিলো, 900 টাকা করে নিয়েছি, উইথ এসি, ডবল বেড। দেখো তোমরা, ভালো ডেকোরেশন করা। আর রুমের যা হয় আর কি, একটা রাইডার, একজন রাইডারের রুম যা হয় করে আছে। এসি আছে, বাট এসিটা হচ্ছে ভুতুরে এসি। আমরা 19 করলে অটোমেটিক 24 হয়ে যায়। তো ঠিক আছে, বেশ ভালো হোটেলটা। এটা স্টেশনের সামনে একদম, ফলস সিলিং টিলিং করা আছে। একটা টিভি ছিল যেটা আমাদের কোনো কাজে না, মানে টিভিতে আমরা হাতেই দিই না। মোটামুটি সবই ঠিক আছে, গিজারও রয়েছে, শাওয়ারও আছে, একটা ছোট্ট বেসিনও রয়েছে। তো চলো এখন আমরা বেরোবো, একটু টিফিন করে পাট্টা 2 উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা মোটো ব্লগিং সেট আপে।